বিষের উপরে চড়ি চতুর্ভুজে তার চারটে বাবু স্তবে করে কানায় পাশে স্তবে করে কানাইয়ের চারিপাশে আমার সরস্বতী কানাইয়ের চারিপাশে সরস্বতী কানাইয়ের চারিপাশে। মা বলছে ইসলাম আর চারটে বাবু তারপরে কি চার বদনে চার রকম ভাবে স্তবে করে প্রথম বদনে করে বেদয় অধ্যায় প্রথম বদনে করে দেবী অধ্যায় দ্বিতীয় বদনে করে ব্রহ্মাণ্ড কীর্তন দ্বিতীয় বদনে করে ব্রহ্মাণ্ড পালন তৃতীয় বদনে কার হুতাশন জলে তৃতীয় বদনে করে হুতাশনি জলে আবার চতুর্থ বদনে আর কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণ কৃষ্ণ বলে চতুর্থ বদনে রাম কৃষ্ণ কৃষ্ণ বলে দয়া যে করো হে দয়া করো হে দয়া যে করো হে দয়া করো হে অপরাধ করেছি বলো দয়া যে করো হে অপরাধ করেছি বাবা দয়া করো। তোমার গোপাল তাকে কি বলে জানো? বলে তুমি নবদ্বীপে যাও। এই যে অপরাধ তুমি করেছো তার জন্য তোমাকে জবনকুলে জন্ম না নিলেও তোমায় জবনকুলে পালিত হতে হবে আর নাম হবে তোমার জবন হরিদাস। এবার তুমি নবদ্বীপে যাও। আর একজন শ্লোক আসে কেমন মা দেখি শিরে জটা ত্রিলোচন ভস্যঙ্গী বিভূষণ শিরে জটা ত্রিলোচন ভস্যঙ্গী বিভূষণ সদয় জগয়ে রাম সদয় জগয়ে রাম শিরে জটা ত্রিলোচন তার সর্বঙ্গে ভস্য মাখা শিরে জটা ত্রিলোচন তার তিনখানা চোখ ভস্যঙ্গী বিভূষণ সদয় জগয়ে রাম। একজন খেপা বেটা না ষাঁড়ের পিঠে চড়ে আসে। ওরে বাবা তাকে দেখে আমরা ভয়ে পালিয়ে যাই। মা বলছে ইসলাম তোরা আমার গোপালকে একা রেখে পালিয়ে যা। বলছে না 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 আমরা পালিয়ে যাই না, আমরা একটা গাছের আড়ালে গিয়ে লুকাই থাকি। যদি খেপা বেটা আমাদের ভাই কানাইকে কিছু বলে না আমরা সবাই মিলে গিয়ে করে ঘা কতক দিয়ে। তাকে দেখতে কেমন জানো মা? বলে কেমন? বলে ঠিকই দাদা বাবা লাইয়ে রে মাথা ঠিকই দাদা বাবা লাইয়ে রে বলে কেমন করে? বলছে যে দাদার মাথায় যদি তার মাথায় যদি জটা না থাকে জটা যদি না থাকে তো ঠিক দাদা বলায়ের মতো আমার দাদার বলনে নিরম্বর শাড়ি আর সে পড়েছে বাচ্চা তার মাথায় তার গলায় সাপের মালা আর দাদার গলায় বন ফুলের মালা একই রকম দেখতে। আবার বলছে সে এসে সদায় জপয়ে রাম নাম রাম নাম জপ করছে তার বামে এখন আরে তুলনা দেবারে নারে করোনা শিকারে মাগো করোনা শিকারে মাগো করোনা শিকারে সর্বকান্ত শস্যে মুখে ভালো সবে তিনি আছে বলে করে রহে গিরি ভাবে মাগো করে রহে গিরি ভাবে বলে রইয়া গিরি ধরে ননি খাওয়ায় দশ করে ননি খাইয়ে তার ননি খায় তার বলে ওরে বাছা কানু আনন্দে চড়াও ধেনু গগনে নাহি কো ভয় কাননে নাহি কো ভাই তোরে শীতলা তোর ছাই বসিয়া মুরলি বাই মাগো মোরা সবে ধবলি চড়ায় বলছে গো 10 হাত দিয়ে বলছে হ্যাঁ তুমি তো দুটো হাতে দিয়ে ভাই কানাইকে নবনী খাওয়াও আর তার 10টা হাত
সেই 10টা হাতে দিয়ে ভাই কানাইকে লবণী খাওয়াচ্ছে আরে বলছে একবার মা বল মা বল মা বল মা তুমি আমার প্রাণের গোপাল আমার গোপাল তাকে মা বলে সুনা বলছে না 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 তোমার গোপাল তাকে মা বলে বলে আমি তোমায় মা বলবো না তোমার এত ঘর থাকতে তুমি আমায় দিলে গোয়ালার ঘরে আমি তোমার মা বলবো না সে বলে আমি শুনবো ভাবে শুনবো যেদিন আমি শান্তিপুরবাসী হব অদ্বৈত ঘরণী হব আমার দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেদিন তুমি মা মা বলে ডাকিবে সেদিন তোমার মুখে মা বলাটা আমি শোনো মা বলছে শ্রীরাম রে তোরা যখন এত করে বলছিস আয় আবার গোপালকে সাজিয়ে দে মা কি করছে গোপালকে কোলে নিয়ে কাঁদিয়া সাজায় নন্দন আয় বাবা আয় ওরা এত করে বলছে আয় তুমি সাজিয়ে দি কাঁদিয়া সাজায় নন্দন সাজায় নন্দ রানী রানী সাজায় নন্দ রানী দেরি হল ধর পানে ধারা বহে নয়নে দেরি হল ধর পানে ধারা বহে নয়নে ওকে না নিশাবে কিছু বানিয়ে ও বানি বসে কিছু না সাজে বানি বানি গো আভরণ পরাইতে আভরণ শোভা আভরণ পরাইতে আভরণ শোভা গোবিন্দকে সাজিয়ে দিচ্ছে আভরণ পরাইতে আভরণ শোভা প্রতি অঙ্গে চুম্বন দেয় মনে হয় বনিয়তি লোভা গোপালকে সাজাইতে সাজাইতে মা বলছেন বলো রামের হাত দে মোর মাথে ধরে রাখিয়া প্রাণ দিল তোর হাতে যেমন আমার গোপালকে তোর হাতে তুলে দিলাম দিন শেষে আমার গোপাল আবার আমার কোলে ফিরাই এনে দিস বাবা এবার সাজাতে সাজাতে মা সাজাতে পারছে না ছোট্ট গোপাল বসতে যাবে তো গোপালে সাজাইতে নন্দন রানী না পারিল রানী না পারিল রাম না পারিল রাম না পারিল জাগরে কানাইয়ের ছোড়া বলালো বাঁধিল যতনে কানায় যতনে কানায় বলায় গোপালকে সাজিয়ে দিয়ে এবার বলরামের হাতে তুলে দিয়েছে যা বাদে বাকি সাজ ছিল এবার আর বলরাম ভাইকে সাজিয়ে দিচ্ছে সাজিয়ে দিয়ে সখাদের সঙ্গে নিয়ে দাদা বলরামকে সঙ্গে নিয়ে গোবিন্দ আমার গোষ্ঠের পথে গমন করলেন গোঠে চলে যাদু মনে উঠিল মঙ্গল ধ্বনি বলে পালো চালাইল আহারে বলে কাল চালাইল আরে বলে পালো চালাইল আহারে বলে কাল চালাইল সখাদের সঙ্গে নিয়ে গোবিন্দ আর গোষ্ঠের পথে যেই যাচ্ছে জবট মন্দিরে উপরে রাধারানী দাঁড়িয়ে আছেন রাধারানীর নয়নের দিকে চেয়ে নয়নে নয়নে মিলন করিয়ে এবার সখাদের সঙ্গে নিয়ে আমার প্রাণ গোবিন্দ গোষ্ঠের পথে গেলেন এইখানেতে রইল মোদে লীলার মাধুরী রইল মোদে লীলার মাধুরী ভক্তগণ সবে মেরে হরি হরি হরি
কৃপা সত্য ভয়ে গজ পতিতানাং পাব